ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টির জের হরপায় ভাসিয়ে নিয়ে গেল ভারত ভুটান সীমান্ত জয়গার ঝর্ণা বস্তির রাস্তা। জয়গায়ের সঙ্গে আশপাশের এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝর্ণা বস্তি সংলগ্ন একাধিক বাড়ি নদী গর্ভে তলিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। বুধবার ভোরে হাসিমারা ঝোড়ার জল উপচে পড়ে ভেসে যায় আশপাশের এলাকা। জীবনের ঝুঁকি নিয়ে ঝোড়ার পাশ দিয়েই চলছে চলাচল। এলাকাবাসীর অভিযোগ, প্রায় 15 দিন ধরে ভুটান পাহাড় থেকে জল এসে এলাকা ক্ষতিগ্রস্ত করছে। এ নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সাহায্য মেলেনি। এদিন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান জয়গা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা। রাস্তা মেরামতির তোড়জোড় চলছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।